এটা হচ্ছে তুলসী গাছ। এই তুলসী গাছটা সবসময় আমাদের হিন্দু সম্প্রদায়ের পরিবারে পেয়ে থাকবেন, অন্য জায়গায় কম পাওয়া যায়। এই দেখেন তুলসী গাছটা, এই তুলসী গাছটা কিন্তু এটা বীজ হচ্ছে। যদি কেউ লাগাইতে চান অবশ্যই বীজ নিয়ে লাগাইতে পারবেন। আর সব সব মিলিয়ে যা এক কথায় বলা যায়, তুলসী গাছ হলো ঔষধি গাছ। এই ঔষধি গাছ, তুলসী গাছের পাতা দিয়ে আপনি অনেক কিছু করতে পারবেন। যেমন হচ্ছে জ্বর, সর্দি, ঠান্ডা যদি লাগে তাহলে অবশ্যই তুলসী পাতার রস চিপে যদি খাওয়ান 1-2 দিনের মধ্যে সেরে যাবে। এটা হলো ওষুধি গাছ। তারপরে আরও অনেক অনেক উপকারে আসে, কিন্তু সবচেয়ে বেশি উপকারে উপকারে অনেকগুলোই আসে, কিন্তু এই কাজের ওষুধের জন্য বেশি প্রয়োগ করে বা মানুষের সবসময় খেয়ে থাকে, সেটা হচ্ছে সর্দি, ঠান্ডা, জ্বর, কাশি লাগলে আপনার এই পাতাগুলোর রস চিপে বানায় খায়। বা অনেকে রস নাই, যদি আপনি পাতাটা আপনি ধুয়া খেয়ে ফেলেন তাহলে আরও উপকার বেশি হবে।